প্রায়ই আপনার বাড়ির বাথরুম, টয়লেট, কোমোড পরিষ্কার করেন? এবং পরিষ্কার করার পরপরই আপনি কি পায়খানা, প্রস্রাব বা টয়লেট করতে যান? সাবধান হয়ে যান। বাথরুম পরিষ্কারের 5টি ভুল। এই 5টি ভুলেই আপনার শরীরে ঢুকছে মহা বিপদ। কোন 5টি ভুল যা বাথরুম পরিষ্কার করার সময় করবেন না? কোন নিয়মগুলি মেনে বাথরুম পরিষ্কার করবেন যাতে আপনার হাইজিন মেনটেন থাকে এবং অবশ্যই আপনার যাতে কোনো ক্ষতি না হয়? এবং এই 5টি ভুলের অধিকাংশটা আপনাকে বলছি, আপনিও করেন। হ্যাঁ, এই ভুলগুলি আজ থেকে প্লিজ আর করবেন না। তাহলে কি বাথরুম পরিষ্কার করবেন না? টয়লেট পরিষ্কার করবেন না? তাহলে কি অস্বাস্থ্যকর বাথরুম ব্যবহার করবেন? না বন্ধুরা, অবশ্যই পরিষ্কার করবেন, না হলে সেখান থেকেও তো রোগ জীবাণু ছড়াবে। কিন্তু কিভাবে বাথরুম পরিষ্কার করবেন, কোন পদ্ধতিতে করবেন, কোন নিয়মগুলি মেনে বাথরুম পরিষ্কার করবেন, বাথরুম পরিষ্কারের সময় কোন ভুলগুলি করবেন না এবং এই নিয়ম না মানলে, এই ভুলগুলি করলে আপনার কি কি রোগ হতে পারে আজকের ভিডিওতে সেটাই জানাবো। বাথরুম, টয়লেট বা কোমোড বা শৌচাগার পরিষ্কারের পরই সঙ্গে সঙ্গেই পায়খানা বা প্রস্রাব করবেন না। সেখানে গিয়ে মানে সেই বাথরুমটি ব্যবহার করবেন না। অন্তত 30 মিনিট পর, বিশেষজ্ঞরা বলছেন বাথরুম, টয়লেট, কোমোড পরিষ্কারের 30 মিনিট পর সেটি ব্যবহার করুন। না হলে যে তীব্র ঝাঁঝালো কেমিক্যাল যুক্ত তরল দিয়ে আমরা পরিষ্কার করি বা অ্যাসিড দিয়ে পরিষ্কার করি, তাতেই কিন্তু আপনার শরীরে ঢুকতে পারে মহা বিপদ। তাই বাথরুম, টয়লেট পরিষ্কার অবশ্যই করবেন। পরিষ্কার করার পর 30 মিনিট অপেক্ষা করুন, তারপর সেখানে গিয়ে আপনি ব্যবহার করতে পারেন। পায়খানা বা প্রস্রাব যাই করুন তারপরে করুন, সঙ্গে সঙ্গেই করবেন না, এতে সংক্রমণের ঝুঁকি বাড়ে। হ্যাঁ, আমাদের শরীরে বিভিন্ন সংক্রমণের ঝুঁকি বাড়ে যদি আপনি পায়খানা বা টয়লেট বা কোমোড বা শৌচাগার, বাথরুম পরিষ্কারের পরপরই সেটি ব্যবহার করেন। তাহলে বন্ধুরা, আজ থেকে আর সেটি করবেন না। পরিষ্কারের অন্তত 30 মিনিট পর বাথরুম ব্যবহার করুন। দ্বিতীয় রুলস বা দ্বিতীয় নিয়মটি অবশ্যই মেনে চলবেন। বাথরুম বা টয়লেটের ভেতরে কোমোড আছে এবং সেই কোমোডে যদি আপনি পরিষ্কার করেন, যে লিকুইডটা ছড়ালেন, ছড়িয়ে কিন্তু অবশ্যই কোমোডের ঢাকনাটা বন্ধ রাখুন। প্রায় 10 থেকে 15 মিনিট লিকুইডটা ছড়ানোর পর কোমোডের ঢাকনাটা বন্ধ রাখুন। 15 মিনিট পর ঢাকনা খুলে ভালো করে ঘষে নিলেন। ব্রাশ দিয়ে যেভাবে পরিষ্কার করে ভালো করে ঘষে নিলেন। ঘষার পরে ঢাকনাটা বন্ধ করে তারপর ফ্ল্যাশ অন করুন। ইন্ডিয়ান প্যান হলে কিছু করার নেই, কিন্তু কোমোড হলে এটা অবশ্যই করুন। অর্থাৎ যদি আপনি ঢাকনাটা কোমোডের খুলেই পরিষ্কার করার পর ফ্ল্যাশ করেন, বাথরুমের বাতাসে প্রচুর পরিমাণে জীবাণু ছড়িয়ে যাওয়ার আশঙ্কা থাকে। তাহলে যে নিয়মটি, যে পদ্ধতিটি বললাম সুস্বাস্থ্যকর যেটার জন্য, সেটা হলো প্রথমে আপনি লিকুইডটা ছড়িয়ে ঢাকনা বন্ধ রাখুন 10-15 মিনিট, তারপর ঢাকনা খুলুন, তারপর ঘষুন এবং ঘষে ঢাকনা বন্ধ করে ফ্ল্যাশ করবেন। তার 10 থেকে 15 মিনিট পরে সেই কোমোডের ঢাকনা খুলে সেটা আধ ঘন্টা পরে ব্যবহার করবেন। ভুলেও বন্ধুরা বাথরুমের কোমোড ঘষে সঙ্গে সঙ্গে ঢাকনা খুলে ফ্ল্যাশ করবেন না। 3 নম্বর খুব সোজা নিয়মটি হলো, বাথরুম যখন পরিষ্কার করবেন, বাথরুমের জানলা যদি ওপেন করা যায় হাতে করে সেটা ওপেন করে দিন এবং বাথরুমের দরজা খুলে তারপরই বাথরুম বা টয়লেট বা কোমোড পরিষ্কার করুন। তার একটি কারণ আছে, কি? সেটি হলো বাথরুম আমরা অ্যাসিড বা যে লিকুইড দিয়ে পরিষ্কার করি তার রাসায়নিক যুক্ত, শুধু রাসায়নিক যুক্ত না, তীব্র কেমিক্যাল রাসায়নিক যুক্ত এবং যাতে ঝাঁঝালো গন্ধ আছে, এবং সেই রাসায়নিক বাতাসে মিশে নাক মুখ দিয়ে আপনার শরীরে প্রবেশ করতে পারে। তাতে কিন্তু অনেক ক্ষতি আমাদের শরীরের ভেতরের অর্গানগুলির হতে পারে। সে কারণে ভুলেও বাথরুমের দরজা জানলা বন্ধ করে ঝাঁঝালো কেমিক্যাল দিয়ে বাথরুম, টয়লেট পরিষ্কার করবেন না। বাথরুমের দরজা, বাথরুমের জানলা খুলে বাথরুম, টয়লেট পরিষ্কার করুন। কারণ বাথরুমের জানলা দরজা খোলা থাকলে
হাওয়া চলাচল করলে যে তীব্র রাসায়নিক দিয়ে আপনি বাথরুম পরিষ্কার করছেন তার ঝাঁঝালো যে তীব্রতা তা আপনার শরীরে ক্ষতি করবে কম। হাওয়ার সঙ্গে তা অনেকটা বেরিয়ে যাবে যদি বাথরুমের দরজা জানলা খোলা থাকে এবং হাওয়া চলাচল করে বাথরুম পরিষ্কারের সময়। 4 নম্বর পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ। আমরা যা দিয়ে বাথরুম পরিষ্কার করি সেগুলো রাসায়নিক, তীব্র বিক্রিয়াযুক্ত রাসায়নিক রয়েছে তাতে, এবং সেই রাসায়নিকের গন্ধ আমাদের ভেতরে গেলে সেটা ক্ষতি হবে, আগেই বললাম। তাহলে মুখে একটা কাপড় বা মাস্ক বেঁধে বাথরুম, টয়লেট, শৌচাগার বা কোমোড পরিষ্কার করুন, যাতে রাসায়নিকযুক্ত তীব্র গন্ধ আপনার শরীরে না যায় এবং আপনার ভেতরে কোনো সমস্যা না তৈরি করে। সে কারণে অবশ্যই মনে করে আপনারা বাথরুম পরিষ্কার সময় দরজা জানলা তো খুলবেনই, আগে যেটা বললাম, মুখে একটা মাস্ক যদি নাও থাকে একটা অন্তত সুতির কাপড় বেঁধে নিয়ে বাথরুম পরিষ্কার করুন। ভুলেও খালি নাকে মুখে বাথরুম পরিষ্কার করবেন না, এতে ক্ষতি হতে পারে। 5 নম্বর পয়েন্টটি খুবই সোজা, এটা অবশ্য অনেকের বাড়িতে আছে, অনেকের বাড়িতে নেই। এক্সস্ট, যাদের এক্সস্ট ফ্যান রয়েছে বাথরুম পরীক্ষার সময় অবশ্যই তারা এক্সস্ট ফ্যানটি চালু করে নিন এবং অবশ্যই সেই ফ্যানটি চালু করে দরজা জানলা খুলে তারপরই বাথরুম পরিষ্কার করুন। আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে আপনাদেরকে বলবো, বাথরুম পরিষ্কার করতে যাওয়ার আগে অল্প পরিমাণে জল খেয়ে তারপর বাথরুম পরিষ্কার করুন। যে রাসায়নিক দিয়ে আমরা বাথরুম পরিষ্কার করি, মানে যে তরল দিয়ে, তাতে তীব্র একটা ঝাঁঝালো গন্ধ হয়, অনেকের অস্বস্তি হতে পারে, কষ্ট হতে পারে। হাই প্রেশার যাদের রয়েছে তাদের প্রেশার বেড়ে যেতে পারে। তাই আপনি যদি 1 গ্লাস জল খেয়ে তার কিছুক্ষণ পরে বাথরুম পরিষ্কার করতে যান, সেই গন্ধ, সেই রাসায়নিক বিক্রিয়া যদি হাই প্রেশার বা শ্বাসকষ্ট বা বিভিন্ন সমস্যা তৈরি করতে চায়ও, যেহেতু আপনি জল খেয়ে গেছেন, প্রেশার সেই জায়গায় আপনার নিয়ন্ত্রণে থাকবে বা থাকতে সহযোগিতা করবে। আর যদি খুব অস্বস্তি হয় তৎক্ষণাৎ বাথরুম থেকে বেরিয়ে আসুন। এই 5টি ভুল এবং 5টি সঠিক নিয়ম আপনাদেরকে জানালাম, অবশ্যই এটি মেনটেন করবেন। আরও একটি কথা, এই নিয়মগুলি না মানলে, এই ভুলগুলি করলে ভাবছেন কি আর হবে, ওই তো বাথরুম পরিষ্কার। না বন্ধুরা, বড় বড় সমস্যা তৈরি হতে পারে এর থেকে। কি হতে পারে জানেন? এই বাথরুম পরিষ্কারের ভুল পদ্ধতিতে যদি আপনি দীর্ঘদিন বাথরুম পরিষ্কার করেন সপ্তাহে, তাহলে শুনে রাখুন, যে সমস্ত মহিলাদের PCOS এর সমস্যা আছে তাদের সমস্যা আরও বাড়তে পারে। যারা সঙ্গে সঙ্গেই বাথরুম পরিষ্কারের পর টয়লেট ব্যবহার করেন তাদের এই সমস্যা বাড়তে পারে। পিরিয়ডস যাদের অনিয়মিত, যাদের ইরেগুলার পিরিয়ডস হয় যে মহিলাদের, সেই মহিলাদের সমস্যা বাড়তে পারে। এবং পিরিয়ডের আরও যে নানান সমস্যা আছে তা কিন্তু এর থেকেই ভুলগুলিতেই বাড়তে পারে। যাদের গল ব্লাডারে স্টোন আছে বা এই ঝুঁকি আছে তাদের সমস্যা বাড়তে পারে। যাদের কিডনিতে স্টোন আছে তাদের সমস্যা বাড়তে পারে। যাদের শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি আছে তাদের সমস্যা বাড়তে পারে। যাদের হাই প্রেশার আছে তারা সমস্যায় পড়তে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই যেটা বললাম যে 5টি ভুল আর 5টি নিয়ম, অবশ্যই সঠিক পদ্ধতিতে বাথরুম পরিষ্কার করুন। আমার এই ভিডিও দেখে আবার কেউ বাথরুম পরিষ্কার করা বন্ধ করে দেবেন না, সেটা আরও অস্বাস্থ্যকর। তাই বাথরুম আপনাকে সপ্তাহে অবশ্যই পরিষ্কার করতে হবে, টয়লেট অবশ্যই ক্লিন করতে হবে, কোমোডও ক্লিন করতে হবে। কিন্তু প্লিজ 5টি ভুল করবেন না। আর 5টি যে নিয়ম বললাম সেটি মেনে অবশ্যই সুস্বাস্থ্যকর জীবনযাপন করুন। বাড়ি ঘরদোর হাইজিন এবং বাথরুম হাইজিন রাখুন। ভালো থাকুন। হেলথ প্লাস কেমন লাগছে? আপনাদের প্রচুর কমেন্ট পাচ্ছি। আশা করি আপনাদের অনেক সহযোগিতা করতে পারছি। আশা করি আপনাদের খুব ভালো লাগছে হেলথ প্লাস। এভাবেই আমাদের পাশে থাকুন। আগামী দিনে আরও ভালো করার চেষ্টা করব আমরা। দেখতে থাকুন হেলথ প্লাস। আর হ্যাঁ, কমেন্ট বক্সে এসে জানাতে ভুলবেন না আপনি কোন পদ্ধতিতে আপনার বাড়ির টয়লেট, শৌচাগার, বাথরুম বা কোমোড পরিষ্কার করেন, মানে কি টিপস ফলো করে, যেটা হয়তো আমি মিস করে গেছি সেটাও কিন্তু আপনি জানাতে ভুলবেন না। কোন স্বাস্থ্যকর পদ্ধতিতে বাথরুম, টয়লেট ক্লিন করা হলে সুস্বাস্থ্যের অধিকারী আমরা হতে পারবো, আমাদের শরীর খারাপও হবে না। প্লিজ কমেন্ট বক্সে এসে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকতে সঙ্গে রাখুন হেলথ প্লাস।